এটা হচ্ছে আমার হেলমেট। দিস ইজ NHK K5R। এই হেলমেটটাতে যে লকিং সিস্টেমটা দেখতে পাচ্ছ এটাকে বলে হচ্ছে ডবল ডি রিং লকিং সিস্টেম, কারণ এটাতে দুটো ডি শেপের রিং আছে, একটা এখানে একটা এখানে। এই পার্টিকুলার লকিং সিস্টেমটা পুরো ওয়ার্ল্ডে সব থেকে বেশি সেফ। ইটস দ্য সেফেস্ট লকিং সিস্টেম আউট দেয়ার। ইনফ্যাক্ট যত MotoGP রেসেস হয় সব রেসে এই ডবল ডিগিংওয়ালা হেলমেট ইউজ করা হয়। এই লকিং সিস্টেমটার অ্যাডভান্টেজ হচ্ছে যে হেলমেটে যতই বড় ক্র্যাশ হোক না কেন, হেলমেটে যতই বড় ইম্প্যাক্ট আসুক না কেন, এই লকটা ইম্প্যাক্ট থাকবে। ম্যাক্সিমাম হেলমেটে দেখেছো হয়তো প্লাস্টিকের একটা র্যাচেটওয়ালা লক লাগানো থাকে, টাটা করে হাওয়া যায় যখন ভেতরে ঢুকায় আমার লকটা। ওই লকিং সিস্টেমগুলোর প্রবলেম হচ্ছে বাই চান্স আর আনফর্চুনেটলি যদি তোমার বাইকে ক্র্যাশ হয়, তোমার বাইকে যদি অ্যাক্সিডেন্ট হয়, তখন হেলমেটটার সাথে ইম্প্যাক্ট আসবে রোডের। ম্যাক্সিমাম টাইমে ওই প্লাস্টিকের বা ফাইবারের যেটা ওই র্যাচেটওয়ালা লক সিস্টেম যেটা থাকে ওটা ভেঙে যায় অ্যান্ড ওটা খুলে যায় ম্যাক্সিমাম টাইমে, অ্যান্ড হেলমেটটা মাথা থেকে চলে আসে। তোমার মাথাটাকে বাঁচানোর জন্য কোনো অ্যাক্সিডেন্ট বা ক্র্যাশের টাইমে তোমার মাথাকে বাঁচানোর জন্য হেলমেটটাকে অ্যাটলিস্ট মাথার মধ্যে থাকতে লাগবে। ঠিক আছে, তোমার অ্যাক্সিডেন্ট হলো, হেলমেট মাথা থেকে খুলে বেরিয়ে গেল, তাহলে হেলমেটের কোনো পয়েন্টই হলো না। বাট এই যে ডাবল ডি রিংওয়ালা লকিং সিস্টেম, এটাতে যতই খতরনাকওয়ালা অ্যাক্সিডেন্ট হোক না কেন, যতই ক্র্যাশ হোক না কেন, যতই নেক্সট লেভেলওয়ালা ইম্প্যাক্ট আসুক না কেন, এই লকিং সিস্টেমটা, এই লকটা ইনট্যাক্ট থাকবে। যতক্ষণে তুমি নিজে থেকে এই পার্টিকুলার লকটাকে খুলছো, যতক্ষণে তুমি নিজে থেকে আনলক করছো এই লকটা, এটা খুলবে না। দুনিয়ার কোনো ক্ষমতা নেই যে সেই লকটাকে খোলার, আনলেস অ্যান্ড আনটিল ইউ ডু ইট বাই ইয়োরসেলফ। এই জন্য এই পার্টিকুলার ডাবল ডি রিং লক সিস্টেমকে সব থেকে সেফেস্ট মানা হয় অল ওভার দ্য ওয়ার্ল্ড। একটা স্ট্যান্ডার্ড। ইফ ইউ আর বাইং আ হেলমেট, যদি তুমি কোনো হেলমেট কেনো, মেক শিওর ইউর হেলমেট হ্যাজ দিস পার্টিকুলার ডাবল ডি রিং লকিং সিস্টেম। না, এটা খুলতে বা পড়তে একটুখানি সময় লাগে, 5-6 সেকেন্ড বেশি লাগে, বাট ইজ অ্যাবসলিউটলি ওয়ার্থ ইট, কারণ ইউ শুড নট বি কম্প্রোমাইজিং উইথ ইউর সেফটি।